প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি 48 ভোল্ট রিক্সার চার্জার নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লাইনটা কারেন্টের সাথে লাগানোর সাথে বাতিটা একবার জ্বলছে একবার নিভছে। আসলে এই সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের কারেন্টের দেওয়ার পরে আমরা যদি একটু রাং দিয়ে যদি শর্ট দেই পিছনে, তখন কিন্তু আমাদের এটা কোনো ফায়ার করছে না, তার মানে ভোল্টেজ বাইর হচ্ছে না। আর অনেক সময় যদি ভোল্টেজ বাইরে হয় তারপরে যদি এরকম করে, তাহলে অবশ্যই আপনারা চার্জারটি ভালোভাবে দেখবেন, কোথাও কোথাও আপনাদের ওই ওমস আছে, ওমস গুলো পুড়ে গেছে কিনা, এবং অপর পাশে যে ঝালাই আছে ওই ঝালাইগুলো কোনো জায়গায় লুজ হয়েছে কিনা। আপনারা দেখেন যে কোনো শর্ট করছে না এখানে, তার মানে আমাদের আউটপুটে কোনো লাইন নাই। আউটপুটে লাইন না থাকলে কিন্তু আমাদের গাড়িতে চার্জ হবে না। তাহলে আমাদের এখন কি করতে হবে? আমরা লাইনটা খুলে নিয়েছি, এখন আমরা ডিসচার্জ করে দেবো ক্যাপাসিটরটা, নাহলে আমাদের শর্ট করতে পারে। আমরা এখন দেখব যে এই ডায়োডটি আছে ডিসি সাইজের, এই ডিসি সাইডে যে ডায়োডটি আছে অবশ্যই আমাদের কিন্তু একটু পোড়ার মতো মনে হচ্ছে। আমরা এগুলো একটু রাং দিয়ে ঝালাই করে দেখব। তার আগে আমরা পুরো সার্কিটটিতে যে এই উপরে যে ট্রান্সমিটার আছে, চপার আছে, এই চপারটার গোড়ায় একটু ঝালাই দিয়ে নেব। ক্যাপাসিটার সবগুলোর একটু রাং দিয়ে ঝালাই করে নেব। যদি কোথাও লুজ কালেকশন থাকে তাহলে অবশ্যই এটা সলভ হয়ে যাবে। আমরা প্রতিটি গোড়া একটু করে ঝালাই দিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় যদি এগুলো লুজ হয়ে যায় পাগুলো, তাহলে কিন্তু আমাদের সঠিকভাবে ভোল্টেজ আউটপুট দিবে না, সেই ক্ষেত্রে আমার গাড়িটি চার্জ হবে না। এটি সিম্পল সমস্যা, আপনারা বাসায় রাং থাকলে আপনারা এটি সলভ করতে পারবেন। আর আমাদের এটা যদি আপনাদের মিটার থাকে, এই ডায়োডটি আপনারা পরিমাপ করে দেখবেন যে আসলে ডায়োডটি ঠিক আছে কিনা। এক পাশে মাপ দেখাবে আর এক পাশে দেখাবে না। যদি শর্ট দেখায় তাহলে বুঝবেন যে ডিস্টার্ব আছে। আপনারা খুলে অবশ্যই চেক করে দেখবেন। আর সার্কিটটি ভালোভাবে আপনারা দেখবেন আগে, যে কোথাও অনেক সময় তারগুলো আছে এগুলো ডিসকানেক্ট হয়ে যায়, সেগুলো যদি আপনারা খেয়াল করে চার্জারটি দেখেন তাহলে এই সিম্পল সমস্যাটি আপনাদের সমাধান হয়ে যাবে। আমরা ওই সাইডটা একটু পুড়িয়ে গেছে, সেজন্য একটু রাং দিয়ে আমরা একটু দূর থেকে লাইনটা টেনে দিলাম, যাতে করে আমাদের লাইনটার প্রবলেম না হয়। আপনারা যদি কোনো সময় এরকম ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অবশ্যই একটু তার দিয়ে, চিকন তার দিয়ে লাইনটা টেনে দিবেন, তাহলে আপনাদের এটা শক্ত হবে আর ডিসকানেক্ট হবে না। তার আগে আপনারা সব জায়গায় পার্টসগুলো আছে, ডিসি সাইডের পার্টস অবশ্যই এসি সাইডে ঠিক আছে, না হলে আমাদের আউটপুটে লাইন আসতো না। আর আমাদের আউটপুটের যদি কটের কোনো প্রবলেম থাকে তারগুলো আপনারা চেক করে নেবেন। যদি আমাদের ওই কটে যদি কোনো সমস্যা থাকে ডিসির কটে, তাহলে অবশ্যই আমাদের সমস্যা হতে পারে। আমাদের এই ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটর দুটোর অনেক সময় সমস্যা হতে পারে যে জ্বলে না, সেগুলো আপনারা চেক করে নেবেন।
একা একা ভিডিও করা, ওই জন্য একটু প্রবলেমই হচ্ছে আবার কাজ করা। তো আপনারা দেখেন এই সাইটে আমরা যে পার্টসগুলো আছে এগুলো আমাদের পরের স্টপ। আমরা আগে ডায়েটটি দেখব, তারপরে কোনো জায়গায় শর্ট হয়েছে কিনা তা দেখব, আমাদের রেজিস্ট্যান্টগুলো পুড়ে গেছে কিনা তা দেখব। সব কিছু দেখার পরেও যদি আমাদের প্রবলেম থেকে যায় তাহলে আমরা 8 পাওয়ালা যে আইসিটি আছে এই আইসিগুলো আমরা চেঞ্জ করে দেখতে পারি। অবশ্যই ডিসি সাইটের প্রবলেম সলভ হবেই যদি আপনারা স্টেপ বাই স্টেপ কাজটা করতে থাকেন, অবশ্যই সলভ হবে। বিশেষ করে আমাদের চার্জ ফুল দেখায়, আমাদের ইন্ডিকেটরটি ঠিক আছে, অনেক সময় আমাদের হয় কি চার্জ নিচ্ছে না গাড়িতে, দুইটা বাতি জ্বলে থাকে, ফুল দেখায় কিন্তু আমাদের চার্জ নিচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই দেখতে হবে কোনো জায়গায় সার্কিটটা উল্টে কোনো জায়গায় শর্ট হয়েছে কিনা, কোনো জায়গায় তারগুলো ডিসকানেক্ট হয়েছে কিনা, ওগুলো দেখে শুনে আপনারা যদি একটু তার রাং জ্বালাই দিতে পারেন অবশ্যই আপনাদের চার্জারটি ঠিক হয়ে যাবে। বিশেষ করে যদি কোয়াড যদি উল্টা লাগে, কোনো সময় উল্টা লাগার পরে যদি আপনি চার্জে লাগান তাহলে আমাদের এই সার্কিটে বিশেষ করে ডিসকানেক্ট হয়ে যায়। যে কোয়াড আছে দুই লাল এবং সবুজ, এই দুই কটে অনেক সময় একটু সামনের দিকে দেখবেন যেদিকে ডিসকানেক্ট হতে পারে। অবশ্যই সব কিছু খেয়াল করে আপনারা দেখবেন। আর যদি এসি আমরা আবার কারেন্টের লাইনে আমরা লাগাই দিয়েছি, আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেখি, আগে একটু নাড়াচাড়া দিলে অবশ্যই একটু ঠিক হতো, আবার ফির ওরকম হতো। আমাদের লুজ কালেকশন থাকার কারণে কিন্তু এরকম হয়েছিল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে চার্জারটি ঠিক হয়েছে কিনা। আমরা সব কিছু রাং দিয়ে একটু ঝালাই দিয়ে নিলাম, ঝুঁকে দেখলাম আর কোনো আমাদের সমস্যা আছে কিনা। আপনারা অবশ্যই কারেন্টে দেওয়ার পরে সাবধানে একটু দেখবেন, কারেন্টে লাগলে কিন্তু কারেন্ট ধরে যেতে পারে, শর্ট করে যেতে পারে। দেখেন আমরা শর্ট দিয়ে দেখালাম চার্জারটি আমাদের ঠিক আছে। আমাদের আউটপুটে শর্ট দেখাচ্ছে এই কারণে আমাদের একটা ওখানে আইসি ছিল, আইসিটা ডাইরেক্ট করা আছে যার কারণে আমাদের শর্ট দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন।